আশা করি বন্ধু সব ভালো আছেন। আজকে একবার কমেন্ট নিয়ে হাজির হলাম। তার নাম হলো রুবেল মিডিয়া। সে একটি প্রশ্ন করছিল আমাকে, দেখতে পাচ্ছেন সিটি টিভির যে কোনো জায়গায় হাত দিলে কেন শর্ট করে, মূলত দুইটি কারণে এই শর্ট করতে পারে, সেই নিয়ে বিস্তারিত আজকে আপনাদের কাছে আলোচনা করব। যাদের এরকম প্রশ্ন আছে তারা আমাকে যে কোনো সময় প্রশ্ন করতে পারেন, সেই অনুসারে ভিডিও দেওয়া হবে। যাদের অজানা আছে তারা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন বা জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে। আমাদের দুইটি কারণে যে কোনো জায়গায় আমরা যদি হাত দিই তাহলে কিন্তু সিটি টিভিতে শর্ট হতে পারে বা শর্ট লাগতে পারে। আমাদের নিজের কিন্তু অনেক সময় সিটি টিভির যে কোনো জায়গায় হাত দিলে কিন্তু শর্ট করে, বা আমাদের ডিশ লাইনের পিছনে হাত দিলেও কিন্তু শর্ট করে। আর এছাড়া জানি আমরা এখানে যেহেতু পাওয়ার সেকশন আছে, পাওয়ার সেকশনে কোনো হাত দেওয়া যাবে না। আবার এখানে আমাদের হাই ভোল্টেজ আছে, ফ্লাই ব্যাগের এইখানটায় হাত দেওয়া যাবে না। এছাড়া মোটামুটি সবখানে হাত দেওয়া যাবে। তো যেখানে হাত দেওয়া যাবে না সেখানে মূলত শর্ট কেন করে, যেমন এনটিআর পিছনে কেন শর্ট করে, এখানে ডিশের এইটা লাগাতে গেলে কেন শর্ট করে, তাই নিয়ে মূলত আজকের প্রশ্নটি ছিল। রুবেল মিডিয়া সে একটি প্রশ্ন করছিল। তো এখন এই সমস্যাটা কেন হয় আপনারা জানেন, প্রাইমারি সেকশনে একটি নেগেটিভ পজিটিভ থাকে, এসি ভোল্টেজ, কারেন্টের এসি ভোল্টেজ। আর সেকেন্ডারিতেও কিন্তু আমাদের নেগেটিভ পজিটিভের দুইটি ভোল্টেজ কিন্তু থাকে। এখন এখানে প্রাইমারি সেকশনে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একটি হচ্ছে নিউট্রাল আর একটি হচ্ছে যে আমাদের পজিটিভ। তো এই যে নিউট্রালের দেখতে পাচ্ছেন, এখানে যে এই যে নিউট্রাল দেখতে পারবেন, এখানে এসে কিন্তু এখানে 202-এর একটি পিএফ আছে। এই 202-এর পিএফ দিয়ে আমাদের প্রাইমারি আর সেকেন্ডারিকে কিন্তু শর্ট করে দেওয়া হয়েছে। এই প্রাইমারিতে আর সেকেন্ডারিতে যেহেতু শর্ট করে দিয়েছে, তাই সেকেন্ডারিতে আর প্রাইমারিতে অন্য জায়গায় আমাদের শর্ট করবে না। তো পিএফটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এই পিএফটা সাধারণত মূলত নষ্ট হয়ে যায়। এই পিএফটা যদি নষ্ট হয় তাহলে আপনারা চেঞ্জ করে দিবেন, তাহলে এরকম সমস্যা আর কখনোই হবে না। এইগুলো একটি সমস্যা। আর 2 নম্বরে যে সমস্যাটি হচ্ছে, অনেক সময় কিন্তু আমাদের হাত ভিজে থাকে, পাও ভিজে থাকে, বা বিভিন্ন রকমের আমাদের অনেক সময় দেখা গেছে পায়ের জুতো যদি না থাকে তাহলে এরকম আমাদের কিন্তু শর্ট করতে পারে। এরকমও শর্ট করতে পারে। আবার দেখা গেছে আপনার এখন যে প্রশ্নটা করছিলেন, দেখেন এখানে আমাদের এনটিআর জ্যাক লাগালে কিন্তু অনেক সময় কিন্তু শর্ট করে। আপনারা জানেন যে ডিশের লাইনে কিন্তু অনেক সময় মেশিনে যদি ঝামেলা থাকে বা তাদের লাইনে যদি সমস্যা থাকে, অনেক ডিশের মাথায় দেখবেন জ্যাকটা ধরলেই কিন্তু শর্ট করে। তো সে কারণেও শর্ট করতে পারে। তো মূলত সিটি টিভির দুইটি কারণেই কিন্তু শর্ট করে থাকে। আমাদের হাত পা যদি ভিজে থাকে তাহলে শর্ট করতে পারে, প্রাইমারি সেকেন্ডারির সাথে এই পিএফটা যদি নষ্ট থাকে তাহলে শর্ট করতে পারে। আর এছাড়া আপনারা জানেন যে এখানে হাই ভোল্টেজ থাকে, আর এখানে আমাদের এসি ভোল্টেজ থাকে, আর এখানে আমাদের ট্রানজিস্টরেও কিন্তু হাই ভোল্টেজ থাকে এই জায়গায়। আর এই পাওয়ার সেকশনের ভিতরে এই যে দেখেন কালো বর্ডারটি, এটার ভিতরে হাত দেওয়া যাবে না, আর এখানে হাই ভোল্টেজের জায়গায় হাত দেওয়া যাবে না। তো এগুলো ছাড়া যে সেকশনগুলো আছে এগুলো মোটামুটি হাত দেওয়া যাবে, তবে এই পিএফ যদি খারাপ থাকে তাও কিন্তু হাত দেওয়া যাবে না। আশা করি প্রশ্নটা আপনি বুঝতে পারছেন, উত্তরটি পেয়ে গেছেন। যাদের এরকম সমস্যা আছে তারা এই ভিডিও দেখে আশা করি উপকারে আসছে। আরও যাদের কমেন্ট আছে, অনেকে আমাকে প্রশ্ন করছিলেন ফ্লাই ব্যাগের যে 33,000 ভোল্টেজের যে কেবলটা সেটি কিভাবে লাগাতে হয়, যদি আমি এর আগে ভিডিও করছিলাম, সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আগের চ্যানেলগুলো যারা গ্যাজেটের বিভিন্ন রকমের রিভিউ দেখতে চান তারা আমার যে নতুন চ্যানেল আছে সেটাকেও আপনারা ভিজিট করে আসবেন। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।